তুমি এখন কি করবা আম্মা? রান্না করবা? বলো আইরা, মামা, পাপা, বাবা, দাদা। বলো আইরা। আইরা এখন রান্না করবে। গুলি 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 গুলি। আসসালামু আলাইকুম ভিউয়ার, ওয়েলকাম টু মিসেস হোমমেকার বিডি। তো আজকে এই ছোট্ট মামুনির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আমার মামুনির নাম হচ্ছে আয়রা, ও হচ্ছে আমার ভাইয়ের মেয়ে। এর আগে আমাদের পহেলা বৈশাখের ভিডিওতে আপনারা সবাই ওকে দেখেছেন। তো ভাবলাম এই লকডাউনে আমরা কিভাবে আমাদের মামুনিটাকে নিয়ে সুন্দর সময় কাটাচ্ছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আজকে এখন এই ভয়েসটুকু দিচ্ছি আপনাদের জন্য। আজকে মূলত আমি এসকিবি থেকে যে প্যান্টটি কিনেছিলাম সেটা উদ্বোধন করছি আমার মামুনির হাত দিয়ে। তো এখানে একটা সিলের মতো ছিল, তো ভাবলাম একটু টিপস শেয়ার করি। আপনারা একটু অয়েল দিয়ে কিছুক্ষণ রেখে তারপর একটা স্পুনের সাহায্যে এভাবে ঘষে তুলে নিতে পারেন। তারপরে সুন্দর করে ওয়াশ করে আপনারা স্টার্ট করতে পারেন। আর আজকে প্রথম রান্নার পরে আমার এক্সপিরিয়েন্সটা বেশ ভালোই ছিল। এটা যথেষ্ট ননস্টিকের মতো কাজ করে। আর পরবর্তীতে আপনারা এটার ভালো লাগা মন্দ লাগা নিয়ে আরও ভিডিও পাবেন। আর আপনারা অনেকে ভাবতে পারেন মামুনি পড়ে যাবে কি না, ওর সেফটির জন্য এখানে ওর আম্মু ছিল। আর আমরা সবসময় ওর সেফটি মাথায় রেখে সব কিছু করার চেষ্টা করি। আশা করি ভিডিওটি দেখলে আপনারা সেটা বুঝতে পারবেন। আর আগুনে ওর সমস্যা হবে কি না, কেচিতে ওর হাত কেটে যাবে কি না, ভিডিও দেখে এটা আপনাদের মনে হতে পারে। বাট এমন ভয় পাওয়ার কোনোই দরকার নেই, কারণ আমরা ওর পাশেই ছিলাম। আর আমরা প্রত্যেকটা কাজ করার সময় সর্বপ্রথম ওর নিরাপত্তার কথাটা মাথায় রেখে সম্পূর্ণ কাজ করার চেষ্টা করেছি। আই হোপ আপনারা আমাকে যারা ভালোবাসেন তারা এই জিনিসগুলো বুঝতে পারবেন। আর আজকের ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনারাও যেন এই বোরিং সময়ে যাদের বেবি আছে তারা বেবিকে নিয়ে সময় কাটাতে পারেন। আর যারা টোনাটুনির সংসার করছেন নিজেদের মতো করে সময় কাটাতে পারেন। সো উপভোগ করুন আমাদের আজকের ভিডিও। সবাইকে ওয়েলকাম। আজকে কি বানাবো? আইরার রান্নাঘরে সবাইকে কি আমন্ত্রণ। এটা ধরো, তুমি নাও না। আমাদের আয়রা মামুনির এই রান্না বান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে এখনও যারা ভিডিওতে লাইক দেননি, আয়রা মামুনির জন্য হলেও ভিডিওতে একটি লাইক দিবেন। আর আমাদের আয়রা মামুনিকে নিয়ে যদি আপনারা নতুন আরও ভিডিও দেখতে চান সেটাও আপনারা জানাতে পারেন। আসলে আমার এই চ্যানেলে মূলত আমি কুকিং, ক্লিনিং, অর্গানাইজিং, শপিং গাইড, শপিং হল এই ধরনের বা আমার ব্লগিং করে থাকি। সো যেহেতু এই লকডাউনে মামুনিকে নিয়ে আমাদের মিষ্টি আর সুন্দর সময় কাটে, তো ভাবলাম কেন না আমাদের ভিউয়ারের সাথে এই বিষয়টা শেয়ার করি। তো সেই জন্যই আজকের এই ক্ষুদ্র পরিবেশনা। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আর যদি চাইল্ড সেফটির জন্য কমেন্ট সেকশন অফ করে দেওয়া হয়, সো সেক্ষেত্রে কেউ ভুল বুঝবেন না। আশা করি আপনাদের ভালোবাসা ঠিক ততটাই সমান থাকবে আগে যেটা ছিল। তো আমি হচ্ছে ডিমের মধ্যে লবণ পরিমাণ মতো দিয়েছি আর হাফ চা চামচের 4 চামচ চিনি দিয়েছি। এখন আমরা এটাকে দুজনে মিলে সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি। তো চলুন আমার মামুনি কি বলে সেটা আবার শুনি। আমরা কি করলাম আম্মু? আমরা হচ্ছে ডিমের ভেতর লবণ আর চিনি দিয়ে ডিমটাকে ভালো করে
হুইস্ক করে নিচ্ছি। এখন কি করব, আমরা সুন্দর করে পাউরুটি দিয়ে ভেজে নিব। আমাদের আয়রা এখন কি করছে, লেবু খাচ্ছে। আর আমরা এখন কি রান্না করব মা, কি রান্না করব? তুমি সবাইকে কি রান্না করে খাওয়াবা? আমরা আজকে কি এমন নতুন প্যানে কি রান্না করব? এগুলো কি ডিসকাউন্টে ছিল? হ্যাঁ, মেলা উপলক্ষে 10% ডিসকাউন্ট ছিল। তো আমরা এখন তেল দিয়ে দিয়েছি প্যানের মধ্যে। তারপরে কি হবে মা, তেলটা গরম হলে আমরা কি করব? আচ্ছা, তাহলে আমরা এখন আমাদের পাউরুটিটা কেটে নেই। তুমি একটু কাটবা, কাটবা তুমি এটা কাটবা। এই যে হ্যাঁ, আমরা এখন রুটিগুলো কি করছি আম্মু, ডিমের মধ্যে ভিজিয়ে তারপরে তেল গরম হওয়ার পরে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আয়রা কি করছে, অ্যালোভেরা, লেবু পাতা দিয়ে কি করতেছে আয়রা? তুমি কি আরেকটা রেসিপি করে দেখাবা? বলো তো আয়রা, বলো মামা, মামা বলো। আম্মু তুমি খাবা? আম্মু তুমি খাবা? তো আমাদের যখন একটা পাশ হয়ে যাবে তখন আমরা আরেকটা পাশ উল্টে দিব ধরে করে। একটু বেশি পুড়ে গেছে, নেক্সট এগুলো আর এতটা দাগ হবে না। যদিও আপনাদের ভাইয়া হচ্ছে একটু বেশি দাগ লাগানোটাই পছন্দ করে, সে পোড়া জিনিস। আবার পুড়ে গেছে বলেই তাকে এটা খাওয়াবো, বিষয়টা ঠিক এরকম না। এই তুমি নিয়ে নাও, এটা তোমার কাছে। আয়রা কোনটা খাবে? আয়রা কম ভাজা হয়েছে যেটা, ওইটা। তো এইভাবে করে আপনারা সবাই আয়রা মনির মতো বাসায় বসে খুব সহজে কি বানাই নিবেন। কি আম্মু? এগ পাউরুটি টোস্ট কি বলে এটাকে আম্মু, তুমি জানো? আচ্ছা, তো আমাদের এই পাশটা ভাজা হয়ে গেছে। এখন আমরা এখন সুন্দর করে তুলে নিব। তুলে সেম ভাবে আমরা অন্য রুটিগুলো ভেজে নিব। তো আমরা এটা ভাজা কমপ্লিট করে তারপরে আয়রা মামুনি খেয়ে কি বলতেছে সেটাই দেখি। আর এই যে আমাদের আয়রা মামুনি কি করছে, আম্মু তুমি কি করো? লেবু পাতা খাও। তাহলে চা খাবো কি দিয়ে? আম্মু, আম্মু, আয়রা, আয়রা
আয়রা, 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 বলো মামা। আচ্ছা, তো আমরা পুরো রান্নার প্রসেসটা শেষ করে আবার ব্যাক করব। তো এই যে আমাদের রান্না করা শেষ। এখন আয়রা মামুনি খাবে আর খেয়ে বলবে কি কেমন হয়েছে। না কেমন হয়েছে আম্মু? আমাদের আয়রা হচ্ছে নতুন সব খাওয়া দাওয়া করতে শিখেছে। কেমন হয়েছে মা? ইয়াম্মি। একটা হাততালি দিয়ে দিই আমরা। আম্মু দাও ক্ল্যাপিং। মজা হয় না। আয়রা খাওয়ায় ব্যস্ত। এই যে ক্ল্যাপিং করছে আয়রা। নাও মা। আয়রার মামপটটা কোথায়? এই যে আম্মু, আম্মু। গুড গার্ল। তো সবাইকে বাই দিয়ে দাও আম্মু। বাই বলে টাটা। টাটা, টাটা। তো আয়রার রান্নাঘর থেকে আজকে বিদায়। আল্লাহ হাফেজ।